পালংখিয়ং ঝর্ণা। এর সুন্দর রূপটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এর বিপরীত রূপটা কি হতে পারে কখনো চিন্তা করেছেন আপনি? ভয়ঙ্কর সুন্দর। হ্যাঁ, পালংখিয়ংয়ের ভয়ঙ্কর সুন্দর রূপটা দেখাবো আমি এই পর্বে। আর সাথে পরিচয় করিয়ে দিব আলীকদমের আরেকটি সুন্দর ঝর্ণা ক্রাতংয়ের সাথে। এমন একটা জায়গায় আসছি যেটা একটা ড্রিম ছিল, যে পালংখিয়ংয়ের উপরে ওয়ান নাইট স্টে করব। এই পালংখিয়ংয়ের উপরে এই যে মাচা হয়েছে, অসাধারণ একটা মাচা। আমি যদি দেখাই, এই যে পালংখিয়ং জোস, এই যে আপনার নিচে পুরা ফুল স্টেপ, আর এই যে এই মাঝখানে হচ্ছে, এখানে হচ্ছে একটা মানে ন্যাচারাল সুইমিং পুল। আমরা তো বিভিন্ন বড় বড় রিসোর্টে যাই ন্যাচারাল সুইমিং পুল ইউজ করি, আমরা এখন হচ্ছে প্রাকৃতিক, একদম প্রাকৃতিকভাবে যে সুইমিং পুলটা, আজকে ওইখানে গোসল করব। একটু পরে নামবো, এখন একটু টায়ার্ড, সারাদিনই হাঁটছি। আমরা যে জুম ঘরটায় থাকতেছি, এই জুম ঘরটা দেখাইতেছি আর কি, এই জুম ঘরে আসলে কি কি আছে। এই যে জুম ঘরটা, বিশাল বড় জুম ঘর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে জানালা, এই যে জানালা, এখানে অনেকগুলো জানালা আছে, এখানে ম্যাট আছে, বালিশ কম্বল সব আছে। এই যে রান্নাঘর, পুরা লার্কি টার্কি সব কিছু আছে, সব কিছু আছে। আর এই যে এই পাশে একটা মাচা আছে, এই যে উপর থেকে এটার ভিউ। আর এখানে তো খাবার দাবার বন্দোবস্ত হইতেছে, এগুলোও দেখাবো আমরা। আমাদের ফুল প্রোগ্রাম এখানে, পুরা আলাদা একটা ব্লগ থাকবে পালংখিয়ং নিয়ে। আর এই যে আগেও দেখাইছি, আবারও দেখাচ্ছি, এই যে সেই ভিউ। তো আমরা এখন আমাদের ন্যাচারাল যে সুইমিং পুল, এটাতে হচ্ছে নামবো। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, আমরা একটু পরে নামবো। পানিতে নামার পরপরই শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যায় আমাদের। ঝিরিঝিরি বৃষ্টিতে অনেক সময় পর্যন্ত গোসল করি আমরা। এই যে আমরা তিনজন, বৃষ্টি ধীরে ধীরে বাড়ে আর পানি ঘোলা হতে থাকে। ঠিক সেই সময় আমরা পানি থেকে উপরে চলে আসি। আমরা একটু আগে গোসল করে উঠছি, প্রচন্ড বৃষ্টি, তো এখন পুরাপুরি ফ্ল্যাশ ফ্লাড। আমি ঝর্ণাটা দেখাই এখন কি অবস্থা। এই যে ঝর্ণার অবস্থা, আমি যেহেতু মানে গোসল টোসল করে শুকায় গেছি, তো এখন আর বাইর হচ্ছি না আর কি। তো এই হচ্ছে অবস্থা, মানে সব পাইতেছে এই ট্যুরে, ফ্ল্যাশ ফ্লাড থেকে শুরু করে সব ধরনের মজা, সেরা একটা ট্যুর। আমাদের এখানে এখন রান্নার প্রস্তুতি চলতেছে, রান্না বান্না সব কিছু। তো আমাদের আজকে রান্নার আইটেম হচ্ছে ডাল, ভাত আর আলু ভর্তা। তো সবসময় আমরা এইগুলাই খাই, এই যে এখানের যে রান্না লাকড়ির চুলায়। একদিকে চলছিল রান্না বান্না, আর অন্যদিকে পাহাড়ে মুষলধারে বৃষ্টি। জীবনটা সুন্দর, খুবই সুন্দর। এই যে নুডলস, আমি তো খাই বলি কেমন হয়েছে। এখন আমাদের সবার পেটে ব্যাপক খিদা, সেই সকালে খাইছি, সারাদিন হাঁটছি, এটা যদি খারাপ হয় তাও খুব ভালো লাগবে। বিসমিল্লাহ। সেরা সেরা ভাই, এই যে বাইরে বৃষ্টি, এই ওয়েদারে নুডলস খাইতেছে, একটু পরে কফি বানাবো, কফিও খাবো। অবস্থা খারাপ পালংখিয়ংয়ের, আমি দেখাইতেছি কি অবস্থা, মানে কিরকম ফ্লাশপাট চলতেছে। এই যে আমি আসলে বাইর হইতে চাই নাই, এখন হচ্ছে এই যে পঞ্চ পয়রা বাইর হইতেছি আপনাদের দেখানোর জন্য যে কিরকম ফ্ল্যাশ ফ্লাড হইতেছে।
পালংখং এর এই ভিউ আমি জানি না কেউ দেখছে কিনা বা কোনো ভিডিও আছে কিনা, আমি দেখাইতেছি। পালংখং এর সেই ভয়ঙ্কর সুন্দর রূপ দেখে মুগ্ধ হয়েছিলাম আমরা। এরকম ফ্ল্যাশ ফ্লাডের কবলে পড়ে অনেক ট্যুরিস্টদের মৃত্যুর খবরও শুনেছি। তাই বিপদ এড়ানোর জন্য এরকম বৃষ্টির সময় পাহাড়ে খুব সতর্ক থাকা জরুরি। এখন অলমোস্ট বিকাল, ফ্ল্যাশ ফ্লাড এখনো রানিং। বিকালের টাইমটা আকাশ মেঘ, যে সানলাইটটা এটা এত জোস, আর মানে সানলাইটটা যেভাবে পড়তেছে আমি যদি দেখাই, ওদিকে মেঘ, এদিকেও মেঘ, এই সাইডে হচ্ছে আমাদের জুমঘর, আর এই সাইডে হচ্ছে পালংখং ঝর্ণা। রাতটা আমরা দুপুরের রান্না করা সেই মাখা মাখা ভাত, ডাল আর ভর্তা দিয়ে পার করি। সারা রাত ঝর্ণার আওয়াজ শুনতে শুনতে ক্লান্ত শরীরে খুব ভালো একটা ঘুম হয় আমাদের। গুড মর্নিং, আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন। তো আমরা গতকাল রাতে এখানে ছিলাম ঝর্ণার পাশে, মানে অন্যরকম একটা ফিলিং ছিল। আচ্ছা বলে দেই, এখানে হচ্ছে ভাড়া পার পার্সন 200 টাকা। তো আগে যে গতকাল যে থাকছি ওইখানেও 200 টাকা ছিল, আবার চাল টাল সহ ওইখানে মোটামুটি আমাদের 650 টাকা, আর এখানে আমাদের 1000 টাকা লেগে গেছে এক রাত থাকার জন্য টোটাল আর কি। এটা হচ্ছে আমাদের কস্ট। ভোরের আলোতে পালংখং-এর সৌন্দর্য যেন বেড়ে গিয়েছিল দ্বিগুণ। আমরা এখন চলে যাচ্ছি ক্রাতং, পালংখং ছেড়ে। তো কালকে রাতটা অনেক ভালো কাটছে, বেশি আর কোনো ভিডিও করব না। এখন সেম রাস্তায় যেহেতু ক্রাতং যায় একবারে ভিডিও করব। আর আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে একটু রেম্বকপাড়া উঠবো, রেম্বকপাড়া থেকে সেম রাস্তায় চলে আসবো। আমরা এখন ক্রাতংয়ের দিকে যাচ্ছি। এই যে ক্রাতংয়ের এই রাস্তা, এই যে টয়েন খাল। জানি না কত দূর হাঁটতে হবে, বেশি দূরে না। এই যে আমরা ক্রাতংয়ের জন্য যাচ্ছি। ফার্স্টে ভাবছিলাম যাবো না, পরে পিয়াস ভাই বললো যে আসছি যখন ঘুরেই যাই। ব্যাপক নামা, পরে ভিডিও করি। এটা খুবই খারাপ নামা, পরে ভিডিও করি। আমরা ক্রাতংয়ের সেকেন্ড স্টেপটায় চলে আসছি। উপর থেকে যে খাড়া নামাটা এটা খুবই ডেঞ্জারাস, খুবই মানে খুবই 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 খাড়া। এটা হচ্ছে লিটারালি আমি স্লাইড করে নামতে হয়েছে, আমার জুতার অবস্থা খুবই খারাপ। আর এই যে হচ্ছে ক্রাতংয়ের সেকেন্ড স্টেপ, খুবই সুন্দর ঝর্ণাটা এখানে পুরোটা। এই যে পিয়াস ভাই কি অবস্থা, কেমন লাগতেছে? ক্রাতংয়ের নিচের স্টেপটা খুবই সুন্দর। শুনেছি ক্রাতংয়ে পানি পাওয়া নাকি সৌভাগ্যের ব্যাপার। সেই হিসেবে বলতে গেলে আমাদের ভাগ্য অনেক ভালো। উপরের রাস্তাটা এত খাড়া, আমি আসলে নামাটা দেখাইতে পারি নাই। আমার উচিত ছিল হচ্ছে মানে ক্যামেরাটা মাথায় নিয়ে তারপরে নামা। উঠার সময় দেখানোর সিস্টেম নাই। ক্যামেরাটা ভিডিও করতে করতে যে উঠবো এটা আসলে আমার পক্ষে পসিবল না। তো মানে বুঝতেই পারতেছেন, যেহেতু পসিবল আমার পক্ষে হচ্ছে না, তার মানে এটা মানে খুবই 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 খাড়া এবং লিটারালি গাছ ধরারও সিস্টেম নাই এবং খাঁচ কাটাও নাই। একদম মানে স্লাইড করে নামছি আমি। তারপরে মানে স্লাইড করে নামাটা সার্থক কেন, এটা হচ্ছে এই যে এই ঝর্ণা। ক্রাতং দেখে উপরে আসছি। এই যে এটা হচ্ছে রাস্তা, কি যে ভয়াবহ রাস্তা, ভিডিও তো করতে পারি নাই। এখন আমরা এই যে এদিক দিয়ে এই রাস্তা দিয়ে রেম্বকপাড়া যাবো। এই রাস্তায় আমার
আগেও যা হয়েছে, তখন ভিডিও করতে পারি নাই। এখনও ভিডিও করব না, কারণ খুবই টায়ার্ড। মাঝে মাঝে যদি পারি করব, বেশিরভাগ সময় করব না। এই যে আমাদের দাদা সালাউদ্দিন ভাই আমাদের ব্যাপক হেল্প করছে। ওনার নাম্বার আমি হচ্ছে ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর এখানে গাইডের কষ্ট হচ্ছে একদিনে 1,500 টাকা করে। আর আমার ভিডিও দেখে আসলে, আমার কথা বললে উনি হয়তো কিছুটা কম রাখবেন কিছু কম, বা উনি কিছুটা কম রাখবে। এই আমরা এখন ক্রাতংয়ের উপর স্টেপটা যাচ্ছি। এটা অনেক খাড়া না, অনেক খাড়া নামতে হবে। আবার যাই, আসছি যখন সব ঘুরেই যাই, এর আগেবার তো ঘুরতে পারি নাই। এই যে রাস্তা, জানি না দেখা যাইতেছে কিনা। খুব বেশি ভিডিও করার ইচ্ছা নাই, সময়ও নাই, তারপরও দেখাই। এই যে দেখা তো যাচ্ছে মনে হয় ক্রাতংয়ের 1 নাম্বার স্টেপ। এটা এতটা সুন্দর না, নিচেরটা বেশি সুন্দর। এটাও খারাপ না, এটাও আলহামদুলিল্লাহ সুন্দর। আমি একটু ব্যথাও পাইছি হাতে, ওখান থেকে পড়ে গেছিলাম। স্যান্ডেলের অবস্থা যেহেতু খারাপ। আমরা বিশাল খাড়া রাস্তা পার হয়ে এখন রেম্বকপাড়ায় চলে আসছি। এটাতে আগেও আসা হয়েছে, ভিডিও করা হয় নাই। এই যে রেম্বকপাড়া, সামনে একটা মাছ আছে, ওই মাচায় ছিলাম আমরা রেম্বকপাড়া এখানে মাচায়। তো কারবারি দাদার বাসা থেকে কলা আনছে। এই কলাগুলো এত মজার, মানে ফুল এনার্জি চলে আসে এগুলো খাইলে। এই অনেকদিন পরে বান্দরবনের একদম ভিতর থেকে কলা ভিতরের কলাগুলো খাইতেছে, একদম ফ্রেশ। এগুলো একদম ফ্রেশ কলা, একদম ন্যাচারাল। কি অবস্থা ভাই, কলা কেমন? কলার মতো না, তারপর আপনি ঢাকা খান, ঢাকার মধ্যে খান। আমরা রেম্বকপাড়া থেকে এখানে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন হাজিরামপাড়ার দিকে যাইতেছি। তো ট্যুর মোটামুটি এখানেই শেষ। আমাদের সকল খরচের একটা হিসাব আমি শেষের দিকে বলে দিব। সো ভিউয়ার্স, এটাই ছিল আমার আলীকদম বান্দরবন ট্রিপের লাস্ট এপিসোড। এর আগে আরও 2টা এপিসোড ছিল। এই 2টা এপিসোড দেখলে আপনারা বুঝে যাবেন আমরা পালংখিয়ং পর্যন্ত কিভাবে গেছি। আর আমার এই সিরিজটা হয়তো আপনাদের ভালোই লাগছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন, যদি ভালো নাও লাগে তাও কমেন্ট করেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে এই ট্যুরে আমাদের মোটামুটি পার পার্সন খরচ হয়েছে 5,500 থেকে 6,000 টাকা আনুমানিক এটা খরচ। আর আমাদের হচ্ছে এইটা ট্রিপটা ছিল 2022-এ। সো এখন হচ্ছে আপনারা 2023-এ যারা এই ট্যুরটা দিবেন হয়তো একটু কম বেশি লাগতে পারে। তো হচ্ছে এই জন্য আমি হচ্ছে সবসময় সব খরচের ডিটেলস দেই না। আর আপনারা যদি আমার ভিডিও পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।